अरे करतल हो जा, अरे करतल नहीं करतल। Thank you.
हरिनाम संकीर्तन की श्रीमद्भागवतम की गौर परमानंदे वंदेयाम श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं सग्रजातं सहगणरघुनाथं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यं देवं श्रीराधाकृष्णपादं सहगणललिता श्रीविशाखाभृतांश्च वंशाकल्पतरुभश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमावं विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिने नामिने नमस्ते सारस्वतीदेवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पश्चात्पदसारिणे हे कृष्णा करुणा सिंधु दीनबंधु जगत्पते
गोपिकाकांत राधाकांत नमस्ते सप्तकांचना गौरांगी राधे वृंदावनेश्वरी विशभानुसुते देवी प्रणमामि हरि प्रिय जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर निवासादि श्री गौर भक्तवृंद हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं तथा जयमुदिरे मुखं करोति पातलं पङ्गुलं भवति गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं सुगुरुदिनतारिणं श्रीचैतन्यईश्वरं तो हमारा गत कल के पर्यंत बलराम आविर्भाव तिथि पालन कर लें कल के पर्यंत कल के बलराम पूर्णिमा छल कल के पर्यंत माने जे बलराम पूर्णिमार कैक दिन आगे थे प्राय एक सप्ताह आगे थे तो हम जेखने जेखने जा सब जगह बलराम कथा बोल झूलन जात्रार कथा बोल से किस दिन पर हमारे श्रीकृष्ण आविर्भाव तिथि पालन है एक कैकदिन जेखने जब कृष्ण कथा बोल जन्म कथा तपर राधाराणी राधाराणी आविर्भाव हो राधाराणी कथा श्रवन करबे कैकदिन बिराट उत्सव बिराट फिस्ट कीसर फिस्ट कृष्ण कथार फिस्ट এই ফিস্ট গুলো গোপন লাগবে না প্রসাদটা গোপন লাগবে যেটা গোপন নাই তো যে কুপন কাটতে প্রসাদের জন্য কথার জন্য কুপন নেই বুঝতে পারছেন কেননা প্রসাদের মুখ দিয়ে যাবে তো কুপন লাগবে কৃষ্ণ কথা করোনা দিয়ে যাবে কোনো চিন্তা নেই তা ফ্রি সবাই শুনবে মন দিয়ে তো আমরা কয়েকটা সেশন করব চারটে সেশন রাইট চার দিনে তো সেজন্য আমরা ধীরে সুস্থে তাড়াহড়া নেই সম্পূর্ণ রূপে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সম্পর্কে আলোচনা করব আর কিছু আলোচনা হবে এই ভগবান কৃষ্ণের সেদিন আমি এটা গ্রন্থ প্রায় 20 বছর আগে ছোট্ট বই লিখেছে দাম শ্রীকৃষ্ণের আবির্ভাব রহস্য কৃষ্ণের আবির্ভাব অত্যন্ত রহস্যময় সারা জগৎবাসীদের জন্য রহস্যময় জ্ঞানীদের জন্য রহস্যময় যোগীদের জন্য রহস্যময় ভক্তদের জন্য রহস্যময় এ কৃষ্ণের আবির্ভাব মহারাজ আপনাদেরকে বলছিলেন ভগবত গীতার একটা শ্লোক কোন শ্লোক মহারাজ অজ অপিস নবায়াত্মা ওটা অজ অপিস নবায়াত্মা ভূতানাম ঈশ্বর অপিসন প্রকৃতি সমাধিষ্ঠায় সম্ভব আমি আত্মমায়া আমাদের প্রতিটা বৈষ্ণব আচার্য খুব খেটেছেন এই শ্লোকের পিছনে মানুষকে বুঝাতে যে অজ মহারাজ বলছেন অজের জন্ম রহস্য সে তো অজ অজ মানে জন্ম নেই এই অজ শব্দের সুযোগ নিয়ে যারা আধ্যাত্মিকবাদী কিন্তু সাকারকে মানে না তার নিরাকারকে মানে তারা যুক্তি করে যে শাস্ত্রে বলছে পরম ব্রহ্ম পরম ব্রহ্ম শব্দটা ব্যবহার করছি কেন না পরম ব্রহ্ম সম্পর্কে ভিন্ন ভিন্ন সাধকের ভিন্ন ভিন্ন মতবাদ ভিন্ন ভিন্ন ধারণা জ্ঞানীদের নিরাকার ব্রহ্ম যোগীদের পরমাত্মা ভক্তদের ভগবান সে অদ্বয় সত্য বস্তু যাকে বলা আছে অদ্বয় সত্য বস্তু অদ্বয় সত্য তিন প্রকারের ব্রহ্মেতি পরমাত্মাতে ভগবানেতে সত্যতে ঠিক আছে
तो भगवान मान साकार ब्रह्म अच्छे निराकार परमात्मा तो साकार निराकार माजे तो आध्यात्मिकवादी मध्य भगवान के लिए भगवान साकार निराकार लिए तो बिराट विवाद विवाद कारण तो वेद वैदिक ग्रंथे परम सत्य सम्पर्क ए रकम वर्णना करा है जे तार मूल तत्व खोजे पवा असम्भव ताल की करा जाबे तो खोजे पवा जमन तक जाना जाबे ना हाँ परम ब्रह्म ए देखे मुझे तत्व ताके क्यों ठीक है जानते ही पारबे ना तार स्वरूप लक्षण है भागवत प्रथम श्लोक क्लियर कर दे मुज्जंती जत सुराय अरे तुम्हारा साधारण मानुष की बड़ बड़ मुन ऋषि बड़ बड़ देवतारा ब्रह्माषि तारा मोहित तारा बुझते ना भगवान के तुम्हारा बुझते भगवान के तो भगवान परम अद्य सत्य वस्तु के ज्ञानी योगी भक्त मध्य सब थे पूर्ण रूपे सब थे बेसि भक्त बुझते पे ভক্তরা কিভাবে ভগবানকে বুঝাতে জানেন ভক্তরা যে ভগবানকে বুঝেছে আর কেউ বুঝে না ভগবানকে ভক্তরা কিভাবে বুঝেছে আমি বলব ব্রহ্মা এক বছর তপস্যা করেছেন ভগবানকে বুঝবার জন্য জানবার জন্য কঠোর তপস্যা আমাদের এক বছর নয় স্বর্গীয় মানে এক বছর कठोर तपस्या करे भगवान के जानते पे तक ब्रह्मा चिंता कर एक बच्चर कत तपस्या करे तापर भगवान के जान भगवान तर सामने से नारायण ब्रह्मा तुम्हें जानते पे तुम्हें बुझते पे हाँ प्रभु एक सौ बच्चर मान है एक सौ बच्चर कठोर तपस्या करे हमें अपना जानते पे तुम एक सौ बच्चर कठोर तपस्या कर प्रभु एक सौ बच्चर कठोर तपस्या कर बुझते पे आपके को दिन बुझते पर ये बुझते पे तो भक्तरा ये जाने भक्तरा जाने जे को दिन बुझा जाए ना से तक जानते चेष्टा करे ना তারা জানে কি বুঝা যাবে না তাই তারা নিষ্কপটভাবে আত্মসমর্পণ করে তাকে তাকে রিসার্চ করে বুঝবার জন্য চেষ্টা করে না ভগবানের মহিমা অগা ভগবান সব সময় জীবকে বিভ্রান্তি করার তত্ত্ব মুনি ঋষি দেবতারা জানতে পারে না আমার নগ্ন মানুষ কি করে জানবো তাহলে সেই যে অজানা ভগবান অজানা অজ্ঞ তত্ত্ব বস্তুকে কি করে জানা যাবে তার উপায়টি কি তার উপায়টি হচ্ছে সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে ঈশ্বরের কৃপালে সহায় যাহারে ভগবানের কৃপা কণিকা লাভ করলে সে ভগবানকে বুঝতে পারে রাত্রি একটায় রাত্র একটা যদি আমি সূর্য দেখতে চাই যত পাওয়ারফুল টর্চ লাইট নিয়ে বাইরে বেরোলে সূর্যকে দেখতে পারবো না সূর্য কি করে দেখা যাবে না যখন সকালে সূর্য উদয় হবে তার কিরণের দ্বারা তাকে দেখতে পারব ঠিক তদ্রূপ ভগবানকে আমরা কেউ জানতে পারব না কেউ বুঝতে পারবো না কেউ দেখতে পারবো না বরঞ্চ ভগবান সম্পর্কে আমরা শুধু বিভ্রান্ত হব বাস এটি শেষ কথা যারা নাস্তিক তাদের চুপ কথা নাই সাধারণ মানুষের কথা নাই জ্ঞান জ্ঞানী বিজ্ঞ মানুষের মধ্যেও ভগবৎ তত্ত্ব অবৈধ তাদের বোধের ঊর্ধ্বে সেজন্য ব্রহ্মা বলেছেন ভাগবত বর্ণনাকে বলা আছে অথাপিতে দেব পদাম্বুজদয় প্রসাদ লেসানো গৃহীতে বৈ জানাতে তত্ত্বম ভগবত মহিম্ন
नातन एक चिरम विचिन्न से चिरदिन धर चेष्टा कर ले आपके जानते तथापि से देव पदाम्बुज दय हे देव हे प्रभु आपनार चरण जुगले प्रसाद लेसानुगृहित जे प्रसाद कृपा कनिका लाभ करे छे तार द्वारा जानाते तत्त्वम भगवत महिमा से आपनार महिमा भगवान महिमा के जानते पारबे अन्यथा जन्म जन्मांतर चेष्टा करे से भगवान के जानते पारबे जेन बोलाते सही से ईश्वर तत्व बुझीबारे पारे ईश्वर कृपाले सहित जाए भगवान कृपा करे जार कछे ताके प्रकट करबे से सबार कछे प्रकट करबे ना नहं प्रकाश सर्वस्य योगमाया समावृतम भगवान कते बोले छन नहं प्रकाश सर्वस्य योगमाया समावृतम हमने निजे के योगमाया द्वारा हमके आवृत कर रखे छे मूढ़ मंग ना अभिजानती लोकम अजम जो मूर्ख सी आम जानते पारा ना मूढ़ा नान पसंती पसंती ज्ञान चक्षुषा भक्तर ही देखते पारे भक्तर ही जानते पारे ताके जानते पारे ताके ज्ञान द्वारा जानते पारे तो ज्ञान द्वारा देखते पारे ना जानते पारे देखते पारे कि द्वारा भक्तिर द्वारा मूढ़ा नान पसंद पसंद ज्ञान चक्षुषा तर ज्ञान किंतु तर दर्शन करते पारबे कि करे ना प्रेमांजन छुरित भक्ति विलोचने ना संत सदैव हृदय सुबिल कयंती जंग श्याम सुंदर मचिंतम गुण स्वरूपम गोविंदम आदि पुरुषम तमहं भजामि प्रेमांजन छुरित भक्ति विलोचने ना प्रेम भक्ति रूप अंजन द्वारा रंजित चक्षु द्वारा ताके दर्शन करा जाए जम श्याम सुंदर अत्यंतम गुण स्वरूप से श्याम सुंदर तो अत्यंत अरे तक देखे कि चिंता ही करते पारबे ना जे अत्यंत चिंता ही करा जाबार ताके मन दिए चिंता करते पारबे ना चोख दिए देखबो कि करे और ताके मन दिए चिंता बाकी करके करते पारे से चिन्मय भगवत तत्व के ए मन बुद्धि अहंकार जे मन हच्छे एटा जड़ तत्वर अधीन जड़ वस्तु मन से जड़ मन दिए हमरा की करे से चिन्मय तत्व वस्तु दर्शन करते पारि तो सेजने बोला हाचे हमी सवार का सेटा बोधगम्य नय किंतु हमके जानते पारे के जानते पारे ना भक्तमान विजानाति भक्त हमके जानते पारे भक्ता तो अनन्य शक्य भक्ति ही एनम दर्शयति तक देखते पारे कर्म ही एनम दर्शयति नाय ज्ञान एवं दर्शयति नाय योगी नाय के ना भक्ति ही एनम दर्शयति श्रुतिर कथा हां भक्ति ही एनम दर्शयति तो सही जन बोला हछे जे भक्तर भगवान कोन कर्मीर भगवान योगीर भगवान ज्ञानीर भगवान कोन दिन बोला है ना ग्रामे गंजे कटा बुढ़ियों बोलबे जे भक्तर भगवान भक्त वस्तल भगवान ज्ञानी वस्तल भगवान बला है ना कथा योगी वस्तल भगवान बला है ना कथा ज्ञान जगेर अत महिमा वर्णना करा है शास्त्र कर्म अत महिमा वर्णना करा है किंतु भगवान के जानते हले भगवान प्रिय होते हले भगवान स्वरूप टी से भक्त वस्तल भगवान सबाई के भालोबासे किंतु तिनि प्रति जीव मात्र के भालोबासे तिनि जीव मात्र देखा सुना करे तिनि प्रतिटि जीवर भाषा भरण पोषण करे शुद्ध भक्तर भरण पोषण करता नहीं प्रतिटि जीवर भरण पोषण करे शुद्ध प्रतिटि जीवर भरण पोषण करा भक्तर भरण पोषण करा आलादा भक्त के कि रकम भरण पोषण करे जार दिन तक भक्त वत्सल वात्सल्यता भाव भक्त वत्सल वत्सल माने कि ना गाभी तार बसा वत्स माने बाछुर के जगह लालन पालन करे गाभी तार छोट बाछुर के लिए पोखर के स्नान कराए ना गाभी की करे तार छोट बाछुर के लिए जिह्वा चेटे चेटे परिष्कार करे
এটা যে বাৎসল্যতা, সারা জগৎ জীব সকলে ভগবানের ভগবত সবাই দেখাশোনা করেন, ভরণ পোষণ করেন, কিন্তু ভক্তকে ভরণ পোষণ বিশেষ ভাবে করেন, যেভাবে গাভী তার বৎসা তার বাছুরকে দেখাশোনা করে, তাই বলা যে ভক্ত বৎসল ভগবান, জ্ঞানী বৎসল ভগবান নয়, যোগী বৎসল ভগবান নয়, কর্মী বৎসল ভগবান নয়। তো সেই গূঢ় রহস্য ভগবত তত্ত্ব হচ্ছে অত্যন্ত গূঢ় রহস্য। সেই ভগবানকে জানতে হলে বলা আছে যোগমায়া চিত শক্তি বিশুদ্ধ সত্ত্ব পরিণতি তার শক্তি লোকে দেখাইতে, এই রূপ রতন ভক্তগণের গূঢ় জন প্রকট কৈল নিত্য লীলা হইতে। চৈতন্য বর্ণনা করা আছে ইয়ে ভগবান আছে ভক্তের গূঢ় ধন গুপ্ত ধন। তো যোগমায়া চিত শক্তি বিশুদ্ধ সত্ত্ব পরিণতি, বিশুদ্ধ সত্ত্বর পরিণতি হচ্ছে যোগমায়া যে চিত শক্তি, তার শক্তি লোকে দেখাইবে, তার শক্তি এই জগতে প্রদর্শন করাবার জন্য এই রূপ রতন রত্ন স্বরূপ ভগবত স্বরূপ ভগবান সে রূপ, এই রূপ রতন ভক্তগণের গৃহ জন প্রকট কইলা নিত্য লীলা হয়। এই প্রকাশ করছে ভগবানের জন্ম হচ্ছে না, ভগবানের প্রকাশ করছে অজরে জন্ম লীলা। অজ আবার জন্ম হবে কি করে, যেটা থেকে আমি শুরু করেছিলাম, তো তারা তর্ক করে, তারা যুক্তি করে যে কি করে সম্ভব, কি করে রাম পরম ব্রহ্ম হবে, কি করে কৃষ্ণ পরম ব্রহ্ম হবে, কৃষ্ণ তো জন্ম হল রাম তো জন্ম হল কিন্তু পরম ব্রহ্ম তো অজ, এটা বেদ শাস্ত্রের কথা তিনি অজ, তার জন্ম হবে কি করে। তো প্রভুপাদ বলছেন যে শাস্ত্রে যে ভগবানকে অজ বলে বলা হয়েছে তার অর্থ হচ্ছে ভগবান তার ধামে কোনোদিন তার জন্ম হয় না, এই ভৌতিক জগতে তিনি জন্মলীলা করছেন, কিন্তু গোলক বৃন্দাবনে কোনোদিন কৃষ্ণের জন্ম হয় না। এটা এরকম দিন ছিল না যে গোলক বৃন্দাবনে কৃষ্ণ ছিল না, নন্দ যশোদা নন্দর ঔরসে মা যশোদার গর্ভ থেকে সেখানে জন্ম হয়েছেন, এটা গোলক বৃন্দাবন এই দিনটা ছিল না। যবে থেকে কৃষ্ণ আছেন তবে থেকে নন্দ যশোদা আছেন, দেবকী বসুদেব আছে, তাই গোলক বৃন্দাবন আর আমাদের এই ভৌম ভৌতিক জগৎ মধ্যে, ভৌতিক জগৎ একটা সৌন্দর্য আছে যেটা কি গোলক বৃন্দাবনে নেই, সেটা কি গোলক বৃন্দাবনে ঝুলন যাত্রা আছে, রাস পূর্ণিমা আছে, সব উৎসব পালন হয়, কিন্তু জন্মাষ্টমী ওদের ওখানে নেই, তাই না, জন্মাষ্টমী আছে আর কি, জন্ম তো হয় না, না জন্মাষ্টমী পালন করবে কি করে, যে আপনারা অত ভাগ্যবান ভাগ্যবতী আপনারা জন্মাষ্টমী উৎসব পালন করছেন, গোলক বৃন্দাবনে জন্মাষ্টমী উৎসব পালন করতে পারে না, তাই যখন ভগবান কৃষ্ণ ইহের ধামে আসবে তখন গোলক বৃন্দাবনে লাইন করে দাঁড়ায় কার পাল্লা পড়বে না, আমরা যাব তো ভগবান জন্মলীলা দর্শন করব। তো এই যে জন্ম এইটাকে নিয়ে যেতে বললো এই শ্লোকটা নিয়ে বিভিন্ন আচার্য জীবকের স্বামী বিশ্বনাথ চট্টোপাধ্যায় রামানুজাচার্য সবাই তারা ভালোভাবে বোঝাতে চেষ্টা করছে যে সেই পরম ব্রহ্ম অজ হলেও অজ পিষণ অব্যয়াত্মা সে ভূতানং ঈশ্বর পিষণ সম্ভব আমি আত্মমায়া, তার যে জগতে প্রকট হচ্ছে সে প্রকটটা কি কার দ্বারা হচ্ছে না আত্মমায়া, আত্মমায়া মানে যোগমায়া, যোগমায়া দ্বারা তার প্রকট হচ্ছে। মায়া শব্দের অর্থ আপনারা সবাই জানেন, এই মায়ার সংসার মায়ার জগৎ, মা ইয়া, মা ইয়া মানে যেটা নয় মিথ্যা, কিন্তু মায়া শব্দের আরো অর্থ আছে,
এই মায়া নিয়ে আমি একটা গ্রন্থ প্রকাশ করেছি, তার নাম আছে মায়া কি একটা সুপ্রিম পাওয়ার অফ লর্ড নাকি এটা বলছি। সেখানে মায়া, মায়া মানে, মায়া মানে দয়া, মায়া মানে জ্ঞান, মায়া মানে বুদ্ধি, মায়ার অনেক অর্থ আছে, আর বিশেষ করে মায়া মানে শক্তি। সম্ভব আমি আত্মমায়া, মায়া মানে করুণা। আমরা বলি না এ এরকম দয়া মায়া নেই রে, দয়া মায়া নেই নাকি, মায়া মানে করুণা। তো ভগবান আত্মমায়া, আত্মমায়া মানে নিজের যোগমায়া শক্তির দ্বারা, আত্মমায়া মানে জীবের প্রতি করুণা করে, আত্মমায়া মানে সজ্ঞানে, মায়া মানে জ্ঞান, আত্মমায়া মানে নিজের জ্ঞান নিয়ে আসছেন, আমাদের মতন অজ্ঞানের মতন আসে না। আমরা যখন জন্ম হই কোনো জ্ঞানেই থাকে না, আমার যখন জন্ম, যে ভগবানের জন্ম আমাদের জন্ম সম্পূর্ণ আলাদা। তাই বলা আছে ভগবানের জন্ম নেই, ভগবানের কর্ম নেই, তার রূপ নেই, তার গুণ নেই, না তার সব আছে, তার না থাকলে আমার আছে কি করে, আমার তার থেকে এসেছি, তার নেই আর আমার আছে কি করে, তার আছে, জন্ম আছে, রূপ আছে, গুণ আছে, লীলা আছে, কিন্তু জন্ম কর্ম চমে দিব্যম এবং জবিতে তত্ত্বত তেক্তা দেহম পুনর্জন্মম নয়তি মামেতি স্বর্জন। এইটাকে যে জানতে পারবে, এ শরীর ত্যাগ করলে তাকে আরো জন্ম হতে হবে না, কোনটা জানতে পারবে না, আমার জন্ম কর্ম দিব্য, এটা তত্ত্বটা বুঝতে হবে, জমাং ভিত্তি তত্ত্বটা। দুই প্রকারের বিচার আছে, এক আছে তত্ত্ব বিচার আর এক আছে আপাত বিচার, বাহ্যিক ভাবে দেখে কোনো কিছুকে জানা, কোনো কিছুকে বুঝা, কোনো কিছু সম্পর্কে ধারণা অর্জন করা, তাকে বলে আপাত বিচার। তাকে ভালো করে বিশ্লেষণ করে, তার ভিতরের অন্তরের গূঢ় রহস্য থেকে তার উপলব্ধি করা, তাকে বলে তত্ত্ব বিচার। বাহ্যিকভাবে হ্যাঁ ভগবান আছে, যেই জীব সেই শিব, জনতা জনার্দন, দরিদ্র নারায়ণ, এগুলো সব বাহ্যিক একটা ধারণা, কিন্তু ভিতরে প্রবেশ করলে আমরা বুঝতে পারি তত্ত্বটা, কিন্তু ভগবানকে তত্ত্বটা জানতে হবে, বাহ্যিকভাবে জানলে হবে না, জুমাং ভিত্তি তত্ত্বটা। সে তত্ত্বটা কি না, জন্মকর্ম তেমনি দিব্যম। একদল আছে তারা বলছে যে এই জন্মকর্ম আমার মত, মূঢ়ামাম না অভিজানাতি, যে মূর্খ সে বুঝতে পারে না, সে মনে করে এই ভগবান তিনি আমার মত নেই, একজন জীব, সাধারণ জীব, সে মূর্খ, সে বুঝতে পারে না যে ভগবানের জন্ম আর আমার জন্মের মধ্যে কি পার্থক্য আছে, যে মূর্খ ব্যক্তি সে বুঝতে পারে না, কিন্তু তত্ত্বটা জানে, সে জানে যে ভগবানের জন্মকর্ম দিব্য। দিব্য মানেটা কি, তো আপনি জিজ্ঞাসা করবে, আমি যদি ভক্ত জিজ্ঞাসা করি ভগবানের জন্মকর্ম দিব্য, দিব্য মানে কি, বলে দিব্য মানে চিন্ময়, চিন্ময় মানে কি, চিন্ময় মানে অলৌকিক, অলৌকিক মানে কি, অনেক অর্থ তারা বলে, দিব্য বলে প্রভুপাদ এই দিব্য শব্দটা ইংরাজিতে সুন্দরটা অনুবাদ দিয়েছেন, যাই না প্রভুপাদ কোথা থেকে পেলেন এটা, প্রভুপাদ ভগবান নিত্য পার্ষদ, আর তিনি বলছেন দিব্য মানে ট্রান্সেন্ডেন্টাল, ট্রান্সেন্ডেন্টাল, ট্রান্সেন্ডেন্টাল মানে ট্রান্সেন্ড থেকে ট্রান্সেন্ডেন্টাল, ট্রান্সেন্ড মানে অতিক্রম করা, ট্রান্সেন্ডেন্টাল মানে অতিক্রম করার পরে। তো কাকে অতিক্রম করেছে না, তমগুণ রজগুণ সত্ত্বগুণের পরে, তমগুণ রজগুণ সত্ত্বগুণকে অতিক্রম করে, তারপরে পরতত্ত্ব, পরমতত্ত্ব, পরতত্ত্ব, তমগুণ রজগুণ সত্ত্বগুণের পরে যে তত্ত্ব,
তাকে বলা আছে কি দিব্য, জন্ম কর্ম চলে দিব্য, অর্থাৎ ভগবানের জন্ম ভগবানের কর্ম সত্যগুণের দ্বারা রজগুণের দ্বারা তমগুণের দ্বারা পরিচালিত হয় না, জীবের জন্ম কর্ম এই তিনটে গুণের দ্বারা পরিচালিত হয়। তাই প্রভুপাদ বলছেন তো আমাদের প্রথমে ভগবানের জন্ম আর আমাদের জন্মের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আমরা যখন জন্মই আমাদের কোনো জ্ঞানই থাকে না, ছোট্ট শিশু কান্না না করলে তার গায়ে গরম জল ছিটে থেকে কান্না কান্দা কান্দাতে হয়, কিন্তু ভগবান সেরকম আত্মমায়া সজ্ঞানে তিনি অবতীর্ণ হন। সম্ভব আমি আত্মমায়া ভগবান কৃষ্ণের জন্ম আমাদের জন্ম কি সমান হবে? ভগবান কৃষ্ণের জন্ম হয়েছেন চতুর্ভুজ রূপ ধারণ করে, কাপড় পরেছেন, মুকুট ধারণ করেছেন, কত সুন্দর দিব্য রূপ। আর আমরা যখন জন্ম হই সারা শরীরে গন্ধ ময়লা দিয়ে আমরা শরীর থেকে আমরা এই জগতে আসি। তো ভগবান যখন জন্ম হয়েছেন আমরা যখন জন্ম হই মাথা টাকুল মাথা নিয়ে আসি, কোনো চুল থাকে না। আর ভগবান যখন জন্ম হয়েছেন তার সুন্দর কেশবগুচ্ছ দর্শন করছে, দেবকী বসুদেব তাকে প্রার্থনা করছে। তাহলে ভগবানের জন্ম আমাদের জন্ম মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এইভাবে ভগবানের এই জন্মটা সম্পর্কে ভালো করে ভগবানের আবির্ভাব তত্ত্বকে জানতে হবে। অজ পিষণ অভয় আত্মা ভূতানাং ঈশ্বর পিষণ প্রকৃতি স্বয়ং অধিষ্ঠায় সব প্রকৃতিতে অধিষ্ঠিত থেকে সম্ভব আমি আত্মমায়া, নিজের সজ্ঞানে জীবের প্রতি করুণা করে তিনি যে অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা এখানে প্রকট হচ্ছেন, সেই যোগমায়ার শক্তি লোকে দেখাইতে যোগমায়া তীর শক্তি বিশুদ্ধ সত্য পরিণতি তাহার শক্তি লোকে দেখাইতে সেই রূপরতন ভক্তগণের গুড়দন প্রকট কইল নিত্য লীলা হইতে। নিত্য লীলা গোলক বৃন্দাবন নিত্য লীলা চলছে। ভগবানের দুই প্রকার লীলা আছে, এটা প্রকট লীলা আর এটা হচ্ছে অপ্রকট লীলা। অপ্রকট লীলা হচ্ছে নিত্য লীলা, অপ্রকট মানে যে লীলা জগৎবাসীদের লোকলোচনে আসে না, কচুরীভূত হয় না, এগুলো অপ্রকট লীলা। প্রকট লীলা মানেটা কি? সেই লীলা যখন এই জগতে সবাই দেখতে পারে তাকে বলে প্রকট লীলা। তো প্রকট কইলা নিত্য লীলা হইতে নিত্য লীলা থাকে, অর্থাৎ সে অপ্রকট লীলা থাকে প্রকট করছেন। তো এখানে বলা হচ্ছে কি নিত্য অব্যক্ত অপি ভগবান ইচ্ছতে নিজ শক্তিত অমৃতে পরমাত্মনম কহ পশ্যতি ইতম মিতম প্রভু। সে নিত্য অব্যক্ত যে পরম ব্রহ্ম পরতত্ত্ব বস্তু নিত্য অব্যক্ত কখনোই ব্যক্ত নয়। যেরকম এখানে গীতায় বলা হলো যে অজ অপিসন অব্যয়াত্মা, তিনি অজ হলেও কিভাবে জন্ম নিচ্ছে সেরকম বলা আছে নিত্য অব্যক্ত অপি, তিনি নিত্য অব্যক্ত হলেও নিত্য কার গোচরীভূত না হলেও এই জগৎবাসীদের কাছে ইচ্ছতে নিজ শক্তিত তার নিজের শক্তির দ্বারা নিজেকে প্রদর্শন করায়, নিজের শক্তির দ্বারা। আমরা নিজের শক্তিতে নিজেকে জন্ম করায় না, প্রদর্শন করায় না, আমরা মায়ার তাড়নায় কর্মফলের তাড়নায় কর্মের বাসনার তাড়নায় কালের প্রভাবে আমাদের জন্ম মৃত্যু হয়। কিন্তু ভগবানের জন্ম ভগবানের অন্তর্ধান লীলা এইভাবে হয় না, নিজ শক্তিত নিজের শক্তিতে নিজের ইচ্ছায় তিনি স্ব ইচ্ছায় এই জগতে প্রকট হন। তার প্রকটের কারণ যখন আমরা আলোচনা করব তখন বিস্তার ভাবে আমি বলব যে ভগবানের এই জগতে প্রকট হওয়ার কারণ কি। অন্যথায় অমৃতে পরমাত্মন পশ্চাৎমিতম প্রভু, সেই অমৃত পরমাত্মা ভগবানকে কে দেখতে পারে? সে যদি নিজেকে জগৎবাসীদের কাছে প্রকট না করাবেন তাহলে কেউ তাকে দেখতে পারবে না।
তো এইভাবে বুঝতে হবে যে ভগবান তার জন্ম আছে, তার কর্ম আছে, কিন্তু সে হচ্ছে দিব্য। তাই উপনিষদেও বলা হয়েছে এক দেব নিত্য নীলান লীলানুরক্ত ভক্তব্যাপী অন্তরাত্মা। সেই দেব, সেই এক ভগবান যিনি অদ্বিতীয়, অদ্বিতীয় হয়েও তিনি বহুরূপে আত্মপ্রকাশ করেছেন। এক বহুসম অভব শ্রুতিতে বলা আছে, এক পিছন বহুদাদ বিভাতি। সেই অদ্বিতীয় ভগবান তার অনেক দিব্য রূপ রয়েছে। এক দেব নিত্য লীলানুরক্ত, নিত্য সেই রূপটা অনিত্য নয়, নিরাকার থেকে সাকার রূপ এসছে তা নয়। যেরকম মানুষের ধারণা করে আমাদের জগতে ভগবানের জন্ম, ভগবানের জন্মকে জানতে হলে ভগবান যে জন্ম হবে তো তার তার রূপ থাকলে তো জন্ম হবে, রূপকেই মানে না জন্মকে মানব কি? অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তন্মাশ্রিতম পরম ভাবম অজানত মমভূত মহেশ্বরম। ভগবান বলছেন অবজানন্তি মাং মূঢ়া, যে মূঢ় মূর্খ সে আমাকে বুঝতে পারে না, সে আমাকে সাধারণ মানুষ বলে মনে করে। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তন্মাশ্রিতম পরম ভাবম অজানত, আমার পরম ভাব মমভূত মহেশ্বরম সে বুঝতে পারে না। তো সেজন্য অনেক নিরাকারবাদী যারা পরমব্রহ্মের আকারকে মানে না, তো ভগবান কৃষ্ণ ভগবত গীতা তাদের সম্পর্কে কি বলছেন না, আমাদের জগতে তিন গ্রুপের লোক আছে। একটা গ্রুপ লোক আছে মানে জাগতিক লোকদের কথা বলছে না, আধ্যাত্মিকবাদীদের কথা বলছে। তারা বলে পরমব্রহ্মের কোন আকার টাকার কিছু নেই, বাস কথা শেষ, কোন আকার নেই। আর একদল আছে না না সেটা ঠিক, পরম ব্রহ্ম কোন আকার নেই, নিরাকার, কিন্তু নিরাকার থেকে সাকার রূপ ধারণ করেছে। তাদের ধারণা নিরাকার থেকে সাকার রূপ ধারণ করলো তারা। এই যে মায়াবাদী আমরা বলি না, মায়াবাদী কৃষ্ণ অপরাধী মহাপ্রভু বলছেন, এই মায়াবাদীরা কি জিনিস? আপনারা মায়াবাদ শব্দটা অনেকবার হয়তো শুনেছেন, মায়াবাদ মানে কি? এই মায়াবাদ মানে একটা দর্শন রয়েছে, তারা বলে যে পরম ব্রহ্ম পরম সত্য নিরাকার, এই মায়ার সংস্পর্শে সে সাকার হয়, এটা বলে মায়াবাদ। তো মায়া কত প্রকারের আছে? মায়া ত্রিগুণাত্মিকা, তমগুণ আছে, রজগুণ আছে, সত্যগুণ আছে। তো তাদের দর্শন তারা বলে এই নিরাকার ব্রহ্ম বা যে ব্রহ্ম সত্যগুণের সংস্পর্শে এসে এই ভগবান রূপে প্রকট হয়েছে, তাদের ধারণা। সাকারকে মানে কিছু তো, সাকারকে মানেই না, বলে নিরাকার সব কিছু বাস হয়ে গেল। যারা সাকারকে মানে তারা বলে নিরাকার থেকে সাকার এসেছে, তো তাদের এরকম ধারণা একটা। তো যারা বৈষ্ণব ভক্ত তারা এটাতে মানে না, তারা বলে না নিরাকার থেকে সাকার হবে, আবার সাকার থেকে নিরাকার হয়ে যাবে না, সে নিত্য। ভগবানের লীলা হচ্ছে নিত্য, তার রূপ হচ্ছে নিত্য, তার গুণ হচ্ছে নিত্য, তার ধাম হচ্ছে নিত্য। কিন্তু অন্য দার্শনিকরা কি বলে না, নিরাকার থেকে সাকার হবে, সাকার থেকে নিরাকার হয়ে যাবে, সত্যগুণের সংস্পর্শে এসে ব্রহ্ম ভগবান রূপ ধারণ করেছে, রজগুণের সংস্পর্শে এসে এই জীবাত্মা হয়েছে, তমগুণের সংস্পর্শে এসে ব্রহ্ম এই জড় পার্থিব বস্তুতে রূপান্তরিত হয়েছে। তো ভগবানের পরিণাম ব্রহ্ম পরিণাম, কিন্তু ভক্তরা ব্রহ্ম পরিণামকে মানে না, তাহলে শক্তির পরিণাম হয়, শক্তির বিকার হয়, ব্রহ্মের কোনদিন বিকার হয় না, বিকারগ্রস্ত হয় না। তো সেই জন্যই তাদের ধারণাটা কি যে ব্রহ্ম বস্তু আদতে গোড়াতে নিরাকার, নিরাকার থেকে সাকার আছে। কিন্তু বৈষ্ণব আচার্য যারা উল্টা বলে না, নিরাকার থেকে সাকার আসছে না, সাকার থেকে নিরাকার আসছে। সাকার থেকে নিরাকার কি আসছে কিরকম? না, নিরাকারবাদী জ্ঞানীরা রয়েছে তারা যে ব্রহ্ম জ্যোতি যাকে নিরাকার বলে মনে করে, সেটা কি জিনিস?
সেটা যদ ব্রহ্ম উপনিষদ নিষদে তদপি অশ্বতনুভা যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটি অশেষ বসুধাদি বিভূতি ভিন্নম তদ ব্রহ্ম নিষ্কলম অনন্তম অশেষ ভূতম গোবিন্দম আদি পুরুষম তমাম ভজামি। আমাদের বৈষ্ণব আচার্য বলছে না না, নিরাকার থেকে সাকার ভগবান আসে না, সাকার ভগবান নিত্য গোলক ধামে লীলা বিলাস করছেন। যস্য প্রভা প্রভবতি জগদণ্ড কোটি তার অঙ্গ জ্যোতি যদ ব্রহ্ম উপনিষদে তদপি অশ্ব তনুভা। ব্রহ্ম উপনিষদে উপনিষদের স্কুল বা ছাত্ররা যাকে ব্রহ্ম বলে বলে সে ব্রহ্মটা কি? তদপি অশ্ব তনুভা, তনু মানে শরীর, এই শরীরের জ্যোতি। এই দুটো মতবাদ, তাদের মতবাদ আছে নিরাকার থেকে সাকার, বৈষ্ণব আচার্যের মত না সাকার থেকে নিরাকার। তো এইভাবে বৈষ্ণবরা তারা বললেন না ভগবানের রূপ নিত্য, তার লীলা নিত্য, কারণ ভক্তরা ভক্তর সঙ্গে ভগবানের সম্পর্কটা কি না প্রেম, কর্মীদের ভগবানের সম্পর্ক প্রেম নয়, জ্ঞানীদের ভগবানের সম্পর্ক প্রেম নয়, প্রেম আসবে কোথায়? সে তো ভগবানের সঙ্গে এক হয়ে যাবে। যোগীদের ভগবানের সঙ্গে সম্পর্ক প্রেম নয়, কিন্তু ভক্তদের ভগবানের সম্পর্ক প্রেম। তো প্রেম যদি যাকে আমি ভালোবাসবো সে আজকে আছে কালকে নেই, তাহলে প্রেম হবে কি করে? সেই জন্য তত্ত্বত বৈষ্ণব আচার্য বলছেন এই পরম তত্ত্ব হচ্ছে তিনি নিত্য, সাকার আর নিত্য, তার রূপ আছে, নিত্য রূপ আছে। তো সে কথা তো স্মৃতিতে আছে, শ্রুতিতে বর্ণনা করা হয়েছে, মুন্ডক উপনিষদ 2-8 আমি বইতে সবগুলো উদ্ধৃত করে লিখেছি, যেখানে বলা আছে ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদন্তে সর্বসঞ্চয় ক্ষীয়ন্তে তস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবারে। তস্মিন দৃষ্টে, শ্রুতির কথা এটা, যে শ্রুতি শাস্ত্রে পরম ব্রহ্মকে প্রচুর ভাবে নিরাকার বলে বর্ণনা করা হয়েছে, নিরাকার স্বরূপ কথা বলা হচ্ছে। তো সেখানেও বলা হয়েছে যে তস্মিন দৃষ্টে, দৃষ্ট তাকে দর্শন করে, রূপটা তো দর্শন করবে কাকে? তো শ্রুতিতে যদি বলা হচ্ছে তাকে দর্শন করলে কি হবে, সেই পরম ব্রহ্মের দর্শন লাভ করলে কি হবে না, ভিদ্যন্তে হৃদয় গ্রন্থি, হৃদয়ের গ্রন্থি নষ্ট হয়ে যাবে, ছিদন্তে সর্বসঞ্চয় সমস্ত সঞ্চয় দূরীভূত হবে, ক্ষীয়ন্তে চ কর্মাণি তার সমস্ত কর্মফল শেষ হয়ে যাবে, কর্মাণি সমস্ত কর্মফল তার নষ্ট হয়ে যাবে। কর্মাণি নির্ধান্তি কিন্তু চ ভক্তিভাজম, যে ভক্তি সহকারে ভগবানকে দর্শন করবে সে সমস্ত কর্মফল থেকে সে মুক্ত হয়ে যাবে। সেজন্য ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সুস্পষ্ট করলেন, আমি এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যে ভগবানের জন্ম রহস্য উদ্ঘাটন করব, তার প্রতিটা বর্ণনা প্রতিটা বাক্য ব্যাখ্যা অত্যন্ত রহস্যমূলক, একদম ভগবান কৃষ্ণের জন্ম পর্যন্ত দেখবেন রহস্য, যে রহস্য আজকে সারা জগৎবাসীও জানে না, ভগবান কৃষ্ণের জন্ম রহস্য জগতে জানে না, শুধু মহাপ্রভুর অনুগামীরা জানে, তারাই প্রকট করেছেন এই জন্মটা কি রহস্যাবৃত। আপনি শেষের দিনে বুঝবেন কেন আমি এটা রহস্যাবৃত বলে বলছি, কেন জগৎবাসীরা কৃষ্ণ যে কার ছেলে এটা জগৎবাসীরা ঠিক করে ভালোভাবে জানে না, তবে কি রহস্য রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এর সমাধান করে বলেছেন, তিনি কি বলছেন, বলছেন যারা দেবতার উপাসনা করে অন্তবর্তু ফলম তেসম তত ভবতম অল্প মেধেসান, যারা দেবতাদের পূজা করে তারা মূর্খ নয়, কিন্তু যারা দেবতাদেরকে পূজা করে ধনম দেয় জনম দেয় যশম দেয় বলে তারা মূর্খ। কেন না অন্তবর্তু ফলম তেসান, সে অনিত্য কামচিত হৃতজ্ঞান প্রপদ্যন্তে অন্য দেবতা, কামনা বাসনার বশবর্তী হয়ে যারা জ্ঞানকে হারিয়েছে তারা দেবতাদের উপাসনা করছে, তারা আসল আত্মনৈতিক কল্যাণের জন্য কথা জানে না, তাই তাদেরকে বলা হচ্ছে অল্প মেধাসা, তারা অল্প বুদ্ধিমান সম্পন্ন, যারা দেবতাদেরকে পূজা করে অল্প বুদ্ধি, কিন্তু যারা নিরাকার থেকে সাকার এসেছে বলে তারা কিরকম বুদ্ধি,
ভগবান তাদের কোনো বুদ্ধিই নেই, তাদের কোনো বুদ্ধিই নেই। দেবতাদের বুদ্ধি পূজা করছে, অল্প বুদ্ধি আছে। যারা বলে নিরাকার থেকে সাকার কোনো বুদ্ধি নাই, অব্যক্তম ব্যক্তিঙ্গাপন্ন মন্যতমান অবুদ্ধয়ঃ, দুটো শব্দ আপনি মনে করে দেখবেন। দেবতাদের কাছে বলতেন অল্প মেধাস, মেধা মানে বুদ্ধি, তারা অল্প বুদ্ধিমান। কারণ দেবতাদেরকে পূজা করলেও ভগবান বলছেন দেবতাদেরকে পূজা করলেও অন্তিম ফলটা আমি পাই না, এটা অবিধি পূর্বক হলেও আমি তো পাই। কিন্তু যারা বলে অব্যক্ত ব্যক্তি আপন, অব্যক্ত নিরাকার থেকে এই সাকার স্বরূপ প্রকাশ প্রকাশ পাচ্ছে, তাদেরকে ভগবান বলে দিলেন তারা অবুদ্ধায়, কেন না পরম ভাব মজানত মম মাম অব্যম অনুত্তম, পরম ভাব মজানত, তারা আমার পরম ভাবকে জানে না, তারা আমার দিব্য ভাবকে জানে না। তো এই জন্যই আমাদের প্রথমে নিজেকে এই সিদ্ধান্ত তো আমাদের কি করতে হবে, দৃঢ়ীভূত করতে হবে যে পরতত্ত্ব বস্তু সে হচ্ছে শাখা, সে নিরাকার নয়। উপনিষদে বর্ণনা করা হয়েছে সেই রকম হিরণ্ময়ন পাত্রেন সত্যস্বপি হিতম মুখম, যে তার রূপ আছে কিন্তু জ্যোতির দ্বারা জ্ঞানীরা দেখতে পারবে না। কেন জ্ঞানে তো নিরাকার ব্রহ্মের উপাসনা করে, তো নিরাকার ব্রহ্মের পিছনে ভগবানের ধাম আছে, রূপ আছে, লীলা আছে। সেই নিরাকাশে ব্রহ্ম জ্যোতি অত জ্যোতির্ময় তাকে ভেদ করে তাদের দৃষ্টি ব্রহ্ম জ্যোতির উপরে পৌঁছাতে পারে না। তাই তাদের সিদ্ধান্ত হচ্ছে পরতত্ত্ব হচ্ছে যে নিরাকার, জ্ঞান সে জ্যোতিকে অতিক্রম করতে পারবে না। একমাত্র প্রেম ভক্তি, সেদিন বলা হয়েছে প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনে সন্ত সদৈব কি হৃদয়সু বিলোপয়ন্তি, ভক্ত দেখতে পারবে, হৃদয় দেখতে পারবে, শুধু হৃদয় দেখতে পারবে না, সর্বত্র দেখতে পারবে। যত যত ইচ্ছনম স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেব স্ফূর্তি, তার সেই চক্ষু রয়েছে, সে প্রেম অঞ্জনে তার রঞ্জিত চক্ষু রয়েছে। ভক্তি হি এনম দর্শয়তি, সে ভক্তি চক্ষু দ্বারা ভক্তমাং অভিজানাতি, ভক্তা তো অনন্য শক্ত, তো তারাই এটাকে দেখতে পারবে, সবাই এটাকে দেখতে পারবে না। তো সেই জন্যই আমাদেরকে কি করতে হবে না, এই ভক্তির মাধ্যমে ভগবানের জন্মকর্মকে বুঝতে চেষ্টা করতে হবে, তা নাহলে আমরা ভগবানকে বুঝতেই পারবো না। জন্মকর্ম সম্পর্কে আমরা যে বিচলিত হব, আমরা যে বিমোহিত হব, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। সারা জগৎ ভগবানকে নিয়ে বিমোহিত, নাস্তিকেরা বিমোহিত, আস্তিকেরা বিমোহিত, জ্ঞানী যোগী ভক্ত সবার মধ্যে দ্বন্দ্ব, কি সে পরম তত্ত্ব বস্তু যে যেই রকম পারে সেই রকম মনে করে, তাহলে কি করে জানবে না পরম তত্ত্ব বস্তুটা এইরকমই, তা কেউ ঠিক করে জানতে পারবে না, ভগবানও কেউ ঠিক করে জানতে পারবে না, ভগবানকে পূর্ণরূপে জানতে পারবে না। ভগবান নিজেকে পূর্ণরূপে জানে না, আর অন্য জানবে কি করে? তো ভক্ত জিজ্ঞাসা যে ভগবান নিজেকে পূর্ণরূপে জানে না, এটা কি করে সম্ভব হবে? ভগবান তো সব জানে, তিনি তো অভিজ্ঞ, তিনি তো স্বরাট, সব জানে, নিজেকে নিজে জানে না কি করে? প্রভুপাদ বলছেন হ্যাঁ, ভগবান নিজেকে নিজেকে জানে না মানে ভগবানের মহিমা তার বিভূতি সবসময় বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে? তো আজকে ভগবান নিজেকে জানল, পরমূর্তি আরো বাড়ছে, আরো বাড়ছে, আরো বাড়ছে, তো সেই ভগবানকে কে জানতে পারে? তোমাদের আচার্য বলছেন হ্যাঁ, আমরা তাকে জানতে পারবো কিরকম, আকাশ অনন্ত, এই অনন্ত আকাশটা কত বড়, এটা চড়ুই পাখির জন্য সে যতটুকু উঠতে পারবে সে তত বড়, আর ঈগল পাখির জন্য আকাশটা আরো বড়, যে যতটুকু উঠতে পারে সেই পরম তত্ত্ব বস্তু তার কাছে ততটুকু উপলব্ধি হয়, ততটুকু বুঝতে পারে। আর সে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যে সৃষ্টিকর্তা,
এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কে? জোরে বলুন, কে সৃষ্টি করেছে? জোরে জোরে, ব্রহ্মা সৃষ্টি করেছে না? কে পালন করছে? জগৎ পালন করতে কে? আমি আচার্য প্রভু বলেছি আপনাদের শীত গুলো কালকে কাছে বসাবে না, অনেক দূরে বসে গেছে, কথাবার্তা করতে পারছে না। তো কালকে শীত গুলো কাছে বসবে, তাহলে আমি প্রশ্নোত্তর করতে পারবো আপনাদের সঙ্গে, না হলে জমে না। প্রশ্নোত্তর না করলে আমরা ঘুমাচ্ছে না শুনছে না আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে শুনছে না ঘুমাচ্ছে, শুনছে তো? কান খোলে না চোখ খোলে? তো ব্যাপার হচ্ছে, তো ব্রহ্মা সৃষ্টি করছেন, বিষ্ণু পালন করছেন, শিব সংহার করছেন, তাহলে কৃষ্ণ কি করছে? তাহলে তার কাজ কি? কৃষ্ণ গোলক বৃন্দাবনে কি করে? ব্রহ্মা তো সৃষ্টি কাজে ব্যস্ত, বিষ্ণু তো পালন কার্যে ব্যস্ত, শিব সংহার করছে, কৃষ্ণ গোলক বৃন্দাবন সারাদিন কি করে? কি করে? বাঁশি বাজায়, আর কি করে? নৃত্য করে, আর সে গরু চড়ায় নাকি? আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা কোন ভগবানকে মানেন? না, কৃষ্ণকে মানে। কেন কৃষ্ণ? আরে কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ পরমেশ্বর, ঈশ্বরের ঈশ্বর, তবে কৃষ্ণকে মানি। তো কৃষ্ণ কোথায় থাকেন? গোলক বৃন্দাবনে থাকেন, সব থেকে উপরে। দেবী মহেশ হরিধাম সুতেশু তেসু, এটা দেবী ধাম এই ব্রহ্মাণ্ড, তারপরে শিবের ধাম, তারপরে বৈকুণ্ঠ, তার উপরে গোলক বৃন্দাবনে আমার কৃষ্ণ থাকে, তিনি পরাৎপর পরমেশ্বর। ও, অত বড় ভগবান আপনাদের? তার সারাদিন ভগবান আপনারা কি করে? না, গরু চলে। এ ভগবানের কোনো কাজ পেল না, এসে ভেতরে গেছে, এই গরু চলে কাজটা এনে দিল। গরু চড়ায় কার? আপনাদের গ্রামে গোয়ালেরা গরু চড়ায় না, তাই নাকি? আর গোয়ালেরা না থাকলে কারো গরু থাকে? ওই গ্রামে যে লোকটা কোনো কাজ পারে না, পারে না, একটু অকাজ, তার তো গরু চড়াবি যা, কারণ গরু চড়াতে বুদ্ধি লাগে না তো, তাই না? যে কেউ গরু চড়াতে পারে, তাহলে বাংলায় বলে ঘোষদের 80 বছরে একটু বুদ্ধি হয়, ঘোষদের কোনো বুদ্ধি টুদ্ধি নেই, 80 বছরের বুদ্ধি বুদ্ধি লাগে না। তো ভগবান তিনি হত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মালিক, যাকে কিছুই করতে হয় না, সে আর কোনো কাজ পেল না, এই গরু চরণটা কেন বেছে নিয়েছে? কারণ গরু চরণটা কোনো হেডেক নাই, তাই না? সব হেডেক গুলো দিয়েছে, মাথা ব্যথা কাজগুলো বিষ্ণুকে দিয়ে দিয়েছে, ব্রহ্মাকে দিয়ে দিয়েছে, শিব এটা যে চালাক, সে যথার্থ ম্যানেজমেন্ট জানে, বড় বড় পোস্ট নেই, পদ নেই, কিছু নেই, আমি গরু চড়াবো, আমি কিছুতে নাই বাবা, তোমরা সব করো, তা তুমি কি করো বসে সেখানে? আমি কি করি? আমি শুধু ইচ্ছা করি। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছা বিশ্বরে সে জনসংহার, তুমি সর্বেশ্বরে ঈশ্বর, সমস্ত ঈশ্বরের তুমি ঈশ্বর, ঈশ্বর মানে নিয়ন্ত্রণ কর্তা, সমস্ত নিয়ন্ত্রণ কর্তাদেরকে তুমি নিয়ন্ত্রণ কর, তুমি সর্বেশ্বরেশ্বর, তুমি সে কে? সে ব্রজেন্দ্র কুমার নন্দনন্দন কৃষ্ণ, যার জন্ম কথা আমরা আলোচনা করব। তোমার ইচ্ছায়, তার মধ্যে কি ইচ্ছা শক্তি আছে? নন্দনন্দন কৃষ্ণের ইচ্ছা শক্তি আছে, বলরামের ক্রিয়া শক্তি আছে, বাসুদেবের জ্ঞান শক্তি আছে, তিনটে শব্দ মনে রাখবেন, পরে কাজে লাগবে। এখনো তো বুঝছে না কি বলছে মহারাজ, কৃষ্ণর হচ্ছে ইচ্ছা শক্তি, বাসুদেব আবার জ্ঞান শক্তি, পরে বুঝতে পারবে, মনে রাখবেন এটা। নন্দনন্দন কৃষ্ণের ইচ্ছা শক্তি, বাসুদেব কৃষ্ণের জ্ঞান শক্তি, আর বলরামের ক্রিয়া শক্তি। তো যে ইচ্ছা শক্তি ভগবান, তার ইচ্ছা না হলে কিছু কেউ করতে পারবে না। তব ইচ্ছা মতে ব্রহ্মা করে না সৃজন, তব ইচ্ছা মতে বিষ্ণু করে না পালন, তব ইচ্ছা মতে শিব করে না সংহার, তব ইচ্ছা মতে মায়া সূর্য কারাগার। তো সেই যে ভগবান ইচ্ছাময় পুরুষ, তার আবির্ভাব হবে, তো তার আবির্ভাব তত্ত্ব অত সহজ তত্ত্ব নয়, এ অত্যন্ত গূঢ় তত্ত্ব। ভগবানের ভগবানের আবির্ভাবই আমাদের অগম্য, আর ভগবানের মধ্যে কৃষ্ণ তো, কৃষ্ণ তো শুধু ভগবান নয়, কৃষ্ণ তো ভগবান নয়,
কিন্তু স্বয়ং ভগবান রাম বামন নরসিংহ ভগবান তো অনাদি অনন্ত রূপম, অনাদিকাল থেকে অনন্ত রূপে ভগবান লীলাবিলাস করছেন, কিন্তু অনন্ত ভগবত স্বরূপের একটা গোবিন্দম আদি পুরুষম অনাদি রাধি গোবিন্দ যে কৃষ্ণ যে স্বয়ং ভগবান, সে শুধু ভগবান নয়, ভগবানের জন্ম তো রহস্যপূর্ণ আর তার মধ্যে স্বয়ং ভগবানের রহস্য, সেটা কত রহস্যপূর্ণ না হবে। কালকে আমরা শ্রবণ করব সেই স্বয়ং ভগবান কৃষ্ণ কেনই জগতে আসেন। আজকে আমি আলোচনা করলাম যে ভগবানের যে রূপ আছে, ভগবানের জন্মটা মানে কি, সে অজ হয়েও কি করে জন্ম হতে পারে, তার বিশেষ হ্যাঁ যন্ত্রমন্ত্র কি আছে, কিভাবে তার সেই দিব্য রূপকে তিনি এই অপ্রকট থেকে প্রকট লীলায় প্রকাশ করছেন, তার জন্ম আর আমাদের জন্ম মধ্যে কি পার্থক্য আছে, এসব কথা আপনাদের বুঝিয়ে বললাম। তো এটা জানার পরে কালকে আমরা আলোচনা করব যে ভগবান এই জগতে কেন আসে। গোলক বৃন্দাবন তো কোনো কিছুর অভাব নেই, কি সুখে এখানে আসতে হয় তাকে, আমরা জানি পরিত্রাণ সাধনা বিনাশ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে, এই জন্যে আসে না, সেটা ভগবানের আসার আসল কারণ নয়। ভগবান এই পরিত্রাণ সাধনা বিনাশ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে, আমি যে বললাম ভগবানের জন্মকর্ম রহস্যকৃত, এটা তার একটা প্রমাণ, সারা জগৎ জানে যে ভগবান আসে, ভগবান নিজেই বলেছেন যে আমি কেন আসি না, পরিত্রাণে সাধনা বিনাশে দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার থায়, কিন্তু আমাদের আচার্য বলছে না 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 এইটা ভগবান আসার কারণ হতে পারে না, এটা ভগবান আনুষঙ্গিক কারণ, তার আসল কারণটা কি, ভগবান আসার আসল কারণ কি, তো স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি যে জগতে আসছে তার পিছনে কারণ কি, তিনি গোলক বৃন্দাবন থেকে এখানে কেন আসছেন, বিভিন্ন কারণ থাকতে পারে, সে কারণগুলো আমরা কালকে সুন্দরভাবে অনুধাবন করব, সে কি বিভিন্ন কারণ আছে, তার তার অন্তিম কারণটা কি, যেদিন ভগবান কৃষ্ণ স্বয়ং এই ধারাধামে প্রকাশিত হচ্ছেন, সেইভাবে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ের উপরে আলোকপাত করব। ধারাবাহিকভাবে আমরা আজকে ব্রহ্মের আকার তার আবির্ভাব তত্ত্ব শ্রবণ করলাম, তারপরে ভগবান কৃষ্ণ কখন এই ধামে আসেন, কিন্তু ভগবদ গীতা বলে দিয়েছেন যে সম্ভব আমি যুগে যুগে, তো কালকে আমরা আলোচনা করবো তিনি তো প্রতিযুগে আসেন, কৃষ্ণ তো প্রতিযুগে আসে না, তাহলে তিনি কেন বললেন সম্ভব আমি যুগে যুগে, যদি প্রতিযুগে আসে না তাহলে কবে তিনি আসেন, আচ্ছা তিনি কেন আসেন, কোন সময় আসেন, কোথা থেকে আসেন, হ্যাঁ তার বাবা মা কিরকম এবং সে কিভাবে গোলক বৃন্দাবনে প্রস্তুতি নেয়, সব কিছু কৃষ্ণের আবির্ভাব পর্যন্ত আমরা শ্রবণ করব। তৎ সঙ্গে সঙ্গে শ্রীল শুকদেব গোস্বামী কোথায় শেষ হবে এখন না সাতটায় তো কোথায় শেষ হবে বলেছে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে, তো তো আমরা এরকম তৎ সঙ্গে সঙ্গে আমরা ভাগবত থেকেও শ্রবণ করব। ভাগবতে দশম স্কন্ধ, এই দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখমণ্ডল, ভগবান এই দশম স্কন্ধ হচ্ছে আসলে আমি তো মনে করেছিলাম ছটা থেকে সাতটা, সাতটায় ক্লাস শেষ হবে, তবে এই দুটো বিষয়ে দিয়ে টাইমটা পাস করলাম, ঠিক আছে এখন বলছে আরো আধ ঘন্টা বলতে হবে, ঠিক আছে তো সেই জন্য আমি আরো আধ ঘন্টা টাইম পাস করাতে হবে কোনো কিছু বললে আপনাদেরকে, তো আমি একটু বললি আরো এই ভাগবত দশম স্কন্ধ, তো ভাগবতে কি বলা হয়েছে, ভাগবতে দশটা বিষয়ে আলোচনা করা হয়েছে, এই ভাগবত প্রথমে নারায়ণ ব্রহ্মাকে দিয়েছেন চতুশ্লোকী ভাগবত, ব্রহ্মা নারদকে দশটা শ্লোকে বলেছে, দশম লক্ষণ বিশিষ্ট শ্রীমৎ ভাগবতম
अत्र सर्ग विसर्ग स्थानम पसनम उतय मन्वंतर ईशान कथा निर्ध मुक्ति आश्रय ए दसटा विषय अत्र मान भागवते अत्र सर्ग सर्ग मान सृष्टिर कथा बला है विसर्ग उपसृष्टिर कथा बला है अत्र सर्ग विसर्ग स्थानम विभिन्न ग्रह नक्षत्र संस्थान संपर्क बला है पोषणम भगवान की जीव जगत के पोषण कर विशेषकर भक्त पोषण करता बला पोषण उतय कर्म वासना मनंतर विभिन्न मनुर शासन काल कथा बला है मनंतर ईशानु कथा भगवान कथा बला है निरोध की करे प्रलय है कथा बला है मुक्ति आत्यंतिक प्रलय एवं ये सब किस आश्रय ये नयटा तत्वर आश्रय से आश्रय हे कृष्ण तो से कृष्ण कथा दशम स्कंधे वर्णना करा है जरा अपनारा भागवत स्वरूप वर्णना करा है तो महाराज कल के बोलने श्लोक मन नहीं कि भाव प्रथम द्वितीय अध्याय चरण तृतीय चतुर्थे पेट षष्ठ सप्तम अष्टमी होते मुखमंडल दशम स्कंध देखें भगवान कृष्ण कथा बला है जे भगवान कृष्ण हतें सब कुछ आश्रय तला प्रथम भगवत गीता पाठ करते हैं भगवत गीता पाठ कर कृष्ण ही जो भगवान से जानते हैं ओम नमः भगवते वासुदेवाय कृष्ण के दुटो कृष्ण आईकुंठे एक जन कृष्ण आईकुंठे जो अनेक विष्णुमूर्ति त्रिविक्रम बामन मधुसूदन तरह एक जन आ कृष्ण से कृष्ण माझे माझे एखे आसें तार कथा पुराणे वर्णना करा है पुराणे बला है जे कि भगवान विष्णु कालो चूल सादा चूल छिड़े फेले दिए कृष्ण बलराम एसेछेन से सत्य से कृष्ण आसें यही द्वापर जे कृष्ण एसेछेन से ओ कृष्ण नय तिनि ए कृष्ण एसेछेन बल्लभ वृंदावन थेके एसेछेन सेई भावे ए कृष्ण तत्व छे आर गुण तत्व ये सब प्रथम से कृष्ण के हाँ ये कृष्ण के ये कृष्ण तो के ना वसुदेव पुत्र वासुदेव से कृष्ण तो भगवान ये दृढ़तार संगे ग्रहण कर सबाई करे ना समस्त आध्यात्मिक करे ना हमारे हिंदू सनातन धर्म बोले गीता तो कृष्ण बोले ना कृष्णर मध्य परमात्मा परमात्मा बोले तारा कृष्ण के माने ना तार मध्य जो परमात्मा से परमात्मा बोले तो आपने देखें अनेक ग्रंथ प्रकाशित है आम गीतार प्रथम ओम नमः भगवते वासुदेवाय बोली भागवत प्रथम ओम नमः भगवते वासुदेवाय बोली और ओम नमः भगवते वासुदेवाय बोलबे ना क्यों ना और वसुदेव पुत्र कृष्ण के भगवान बोले ग्रहण करे ना ओम परमात्मा ने नमः बोलबे तारा परमात्मा के माने किंतु परमात्मा जे एक कृष्ण प्रकाश सेटा तारा बुझते चेष्टा करे ना से जन बोलाते गीता पढ़ गीता बुझ अरे गीता के दिल गीता ज्ञान के दल वसुदेव नंदन कृष्ण देखो ना हिंदू समाज एक गोष्ठी ना ना कृष्ण बोले शिव बोले जार मन जा रहा ता बोले तो से जरा यही रकम मन कर तर भागवत पढ़ार अधिकार नहीं भागवत बोलार प्रथम सुखदेव गोस्वामी प्रथम लाइन की बोले ओम नमः भगवते कि ओम नमः भगवते वासुदेव जख से मन करबे आमी कृष्ण के भगवान बोले मन करी ना ना कृष्ण के भगवान बोले बोलने हबे ना आमी वसुदेवर पुत्र वासुदेव के भगवान बोले ग्रहण करी ठीक आछे ताले भितरे ढुक प्रवेश कर ओम नमः भगवते वासुदेवाय ताहले सबाई ओम नमः भगवते वासुदेवाय बोले किंतु हमारे गौड़ी संप्रदाय तो तारा तो बोले ना ये कृष्ण वसुदेव ऐले कृष्ण हमारे पूजा करी ना हमारे नंद नंदन कृष्ण ऐले के पूजा करे तो तारा हर एक पा आगे बोले तारा आर ओम परमात्मा ने बोले ना ओम नमः भगवते वासुदेव बोले ना वरा बोले ओम गोपालाय नमः ओम गोपालाय नमः
কিন্তু আমরা ওম পরমাত্মা নামের দিকে যাব না, ওম গোপালের দিকে যাব না, আমরা মাঝামাঝি থাকবো। ওম ভগবতে বাসুদেবায়, ওম নম ভগবতে বাসুদেবায়। কেননা এই বাসুদেব তো জ্ঞান শক্তি, আমি বলেছি না বাসুদেবই পরমাত্মা স্বরূপ, বাসুদেব জ্ঞান শক্তি। এই বাসুদেবের মাধ্যমে সমস্ত জ্ঞান প্রকাশিত হবে। তাই আমরা এই কৃষ্ণ যে বাসুদেবের ছেলে বাসুদেব সেই ভগবান গ্রহণ করে ভাগবত প্রবেশ করব। প্রবেশ করে প্রথম অধ্যায় থেকে অত্র স্বর্গ বিসর্গ স্থানম পোষণম উদয় মন্বন্তর ঈশান কথা সব শুনে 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 একদম শেষে তোমার এখানে কৃষ্ণ কথা শোনার অধিকার হয়েছে। তা নাহলে তোমার কৃষ্ণ কথা শোনার অধিকার হয় না, তা নাহলে তোমার কৃষ্ণ দর্শন করার অধিকার হয় না। তাই বললা আছে ভাগবত প্রথম থেকে শুনতে হবে। আর ভগবানকে যখন দর্শন করবে, যখন পর্দা খুলবে, তখন ভগবানের চরণ থেকে দর্শন করে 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 শেষে মুখের দর্শন করবে। এই ভগবানকে দর্শন করবার এই বিধান দেওয়া হয়েছে, দুটো বিধান। যদি অনেক বিগ্রহ আছে তাহলে বাম থেকে দর্শন করবেন, এক এক বিগ্রহকে দর্শন করে ডান দিকে যাবেন, আর সেই বিগ্রহ গুলির চরণ থেকে মুখমণ্ডল দর্শন করবেন। তো শ্রী পরীক্ষিত মহারাজ এই সমস্ত ভাগবত শুনেছে। নবম স্কন্ধের শেষের দিকে শুকদেব গোস্বামী সূর্যবংশ আর চন্দ্রবংশের বর্ণনা দিয়েছেন। বর্ণনা দিয়ে এই কৃষ্ণের সম্পর্কে চুম্বকে একটু একটু করে বলেছেন। কৃষ্ণ জন্ম থেকে শুরু করে তিনি অপ্রকট হওয়া পর্যন্ত একটু একটু বলেছেন। তো সেটা শুনে পরীক্ষিত মহারাজ এই প্রশ্ন জিজ্ঞাসা করছেন, কথিত বংশ বিস্তার ভবতা সোম সুরয়ঃ রাজ্ঞাং চ উভয় বংশানাং চরিতম পরম অদ্ভুতম। এই পরম অদ্ভুত কথা মহারাজ পরীক্ষিত সুখদেব গোস্বামীর কাছে প্রশ্ন উত্থাপন করে বলছেন, হে প্রভু, আপনি ইতিপূর্বে চন্দ্র এবং সূর্য বংশের রাজাদের অত্যন্ত মহান এবং বিস্ময়জনক অদ্ভুত চরিত্র বিস্তারিত ভাবে বর্ণনা করেছেন। কথিত মানে বর্ণনা করেছেন, বংশ বিস্তার বিস্তারিত ভাবে ওদের বংশের কথা বলেছেন। কার বংশ? ভবত মানে ভবত মানে আপনার দ্বারা কথিত হয়েছে। কার কথা? না সোম সুরয়া, সোমানে চন্দ্র, চন্দ্রবংশ, আর সূর্য বংশ রাম, রামচন্দ্র সূর্য বংশে এসেছেন। ভগবান সবসময় সাধারণত ক্ষত্রিয় বংশে প্রকট হন, ভগবান তো আসছেন পরিচালনা সাধন বিনাশে তো দুষ্কৃতান, দুষ্কৃতকারীদেরকে বিনাশ করবে, তাই মুখ্যত তিনি ক্ষত্রিয় রূপে আসেন। দুটো বংশ পরম্পরা রয়েছে, সূর্য বংশ, এটা আছে চন্দ্রবংশ। তো সূর্য বংশে তো রামচন্দ্র এসেছেন, চন্দ্রবংশে কৃষ্ণচন্দ্র এসেছেন। তো যদিও রাম প্রথম সূর্য বংশে এসেছেন আর কৃষ্ণ পরে এসেছেন চন্দ্রবংশে, শুকদেব গোস্বামী যেহেতু কৃষ্ণের কথা বর্ণনা করবে, কৃষ্ণের ভাবে ভাবান্বিত হয়, তিনি আগে সোম সুরহে বলে দিয়েছেন, আগে চন্দ্রবংশের কথা তারপরে সূর্যবংশের কথা বলছেন। তো এই উভয় বংশের চরিত্র পরম অদ্ভুতম, অদ্ভুত শব্দটা আপনি শুনেছেন আগে থেকে? এই অদ্ভুত শব্দ কারা শুনেছে? হাত তোল, হাত তোল। অদ্ভুত শব্দটা, এই শব্দটা কারা শুনেছ? হাত তোল, হাত তোলছে না? অদ্ভুত শব্দ শোনা না বাংলায় নেই? এটা অদ্ভুত শব্দ বাংলা আছে কি আছে না? আছে কি আছে নাই? তা হাত তোলছে না? যে শুনতে পারতাম যে বলছে আওয়াজ ঠিক আছে? কারা কারা অদ্ভুত এই শব্দটা আগে থেকে শুনেছে? হাত তোল, কতক্ষণ লাগছে? হ্যাঁ, আমি এখানে দেড় ঘন্টা ধরে কথা বললাম, আপনি একটু হাত উঠাতে তো কষ্ট হচ্ছে আপনাদের। অদ্ভুত শব্দটা সবাই জানে, কিন্তু অদ্ভুত শব্দের মানে কি হয়তো অনেকে জানে না। কাকে বলা হবে অদ্ভুত? সেই জিনিসকে বলা হবে অদ্ভুত যেটাকে আমি আগে কোনোদিনই জানি না, তাকে বলে অদ্ভুত। পূর্বে আমি কোনোদিন জানতাম না, এখান তো শুধু অদ্ভুত নয় পরম অদ্ভুত। পরীক্ষিত মহারাজ বলছেন,
তাদের পরম অদ্ভুত চরিত্র কথা আপনি বর্ণনা করেছেন। যদশ্চ ধর্মশীলস্য নিতরাং মুনিসত্তম তত্র অংশেন অবতীর্ণস্য বিষ্ণু বিষ্ণু বিদ্যানি সঞ্চন। তো তিনি অনুরোধ করছেন যে মুনিশ্রেষ্ঠ আপনি অত্যন্ত পুণ্যবান এবং ধর্মনিষ্ঠ যদুবংশের বর্ণনা করেছেন, নবমধ্যার শেষ থেকে আপনারা শুনবেন সম্পূর্ণ যদুবংশ কথা বর্ণনা করা হয়েছে। কেন কৃষ্ণ বংশকে যাদব বলা হচ্ছে, বৃষ্ণী বলা হচ্ছে, এসব পৃথা বলা হচ্ছে অর্জুনকে, এইসব কথা ভাগবত বর্ণনা করা হয়েছে। যদুবংশে বলদেব সহ অবতীর্ণ ভগবান শ্রী বিষ্ণু বা কৃষ্ণের অদ্ভুত মহিমা সম্বন্ধিত লীলা সমূহ আমাদের কাছে বর্ণনা করুন। তো সেই ভগবানের কথা, যে কিভাবে ভগবান তিনি প্রকট হয়েছেন, যে কথা বললাম তার প্রকট হচ্ছে অদ্ভুত, শুধু অদ্ভুত নয় পরম অদ্ভুত, মানে এরকম অদ্ভুত আগে আমরা কোনোদিনই শ্রবণ করি না। সেদিন আগামীকালকে আপনারা আসবেন, আগামীকালকে আমরা অন্য সমস্ত বিষয় আলোচনা করব, ভাগবত থেকে আমরা শ্রবণ করব। তো আগামীকালকে আমি ক্লাস দেওয়ার পূর্বে আজকে যে আলোচনা হলো, তো দুই চারটে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, বা আজকে যে আলোচনা হলো তার মধ্যে কোনো কিছু যদি আপনি বুঝতে পারেন না বা আপনি ধরতে পারেননি বা কোনো কিছু আমি বলছি এটা শাস্ত্রীয় নয়, শাস্ত্রের বাহিরের কথা, বা কোনো কিছু আমি বলছিলাম বলতে বলতে ওই ঝাড়ায় না গিয়ে অন্যদিকে ঢুকে পড়েছি, কথাটা হাফে ছেড়ে দিয়েছি, এরকম যদি কিছু থাকে তাহলে কাগজে লিখে নিয়ে আসবেন। আমাদের বহু সময় আছে, চার দিন আছে, আমরা যা কিছু শ্রবণ করবো সমস্ত সন্দেহকে এখানে সন্দেহটাকে দূরীভূত করে যাব কৃষ্ণ আবির্ভাব সম্পর্কে, আর সেটাকে গোড়া থেকে না করলে হবে না, গোড়া থেকে করতে হবে। আপনি যা শুনলেন এটা যে একবার শুনে তো মনে থাকবে না, এদের যাই না, এদের নিশ্চয় কোনো চ্যানেল আছে তারা ব্রডকাস্ট করছে, বা আপনারা বিপি স্বামী ফেসবুকে যাবেন বা ইউটিউবে যাবেন, আজকের পুরো লেকচারটা সেখানে পাবেন, এক দুবার শুনবেন, যে পর্যন্ত না বুঝতে পারতেন শুনতে থাকবেন, তারপরেও না বুঝতে পারতেন প্রশ্ন করবেন। ভগবত কথা না বুঝে উঠবে না, বুঝবে তারপর উঠবে, আপনার প্রশ্ন আনবেন, তারপরে আমি আপনাদেরকে পাঁচ সাতটা প্রশ্ন জিজ্ঞাসা করব যা আলোচনা হলো আজকের পরে, তো সেই প্রশ্ন উত্তর দেবেন, তারপরে আগে আমরা আগামী কথাগুলো বর্ণনা করব, ঠিক আছে। জয় শ্রী প্রভুপাদ কি, জয় শ্রী কৃষ্ণ আবির্ভাব কি, শ্রীমদ্ ভাগবতম কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।